সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো গরুর মাংসের কালা ভুনা। আজকে আমি খুবই সহজভাবে অথেন্টিক টেস্ট পাওয়া যায় সেই রেসিপি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। গরুর মাংসের কালা ভুনা এরকম সফট থাকবে আর উপরের কালারটা এরকম কালো থাকবে। এটা কিন্তু ভেজে বা পুড়িয়ে করা হয়নি, রান্না করতে করতেই গরুর মাংসের কালা ভুনা এই কালারটা চলে আসবে। আজকে আমি গরুর মাংসের কালো ভুনা খুব সহজভাবে করে দেখাবো, যে রেসিপি ফলো করলে যে কেউ পারফেক্ট গরুর মাংসের কালো ভুনা ঘরে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। গরুর মাংসের কালো ভুনা রান্না করার জন্য আজকে আমি এরকম একটা প্যাকেট মশলা ব্যবহার করব। এই প্যাকেট মশলা দিয়ে আমি একটু এদিক সেদিক করে অথেন্টিক টেস্ট পাওয়া যাবে সেই গরুর মাংসের কালো ভুনাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা প্যাকেটের ভিতরে এরকম দুইটা মশলা থাকে, একটা সাইজ একটু বড় আর একটা ছোট। প্রথমেই আমি এই বড় প্যাকেট মশলাটা ব্যবহার করব। কালা ভুনা রান্না করার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি সামান্য হাড় চর্বি সহ। আমার কাছে সামান্য হাড় চর্বি থাকলে কালা ভুনাটা খেতে ভালো লাগে। তবে যারা কালা ভুনাতে হাড় চর্বি পছন্দ করে না তারা হাড় চর্বি ছাড়া মাংস নিতে পারবেন। এক প্যাকেট মশলা দিয়ে 2 থেকে আড়াই কেজি পর্যন্ত গরুর মাংস রান্না করা যায়। আমি এখানে আড়াই কেজি গরুর মাংস নিয়েছি, তবে আড়াই কেজি থেকে বেশি মাংস ব্যবহার করা যাবে না এক প্যাকেট মশলার জন্য। আমি এই মাংসের মাঝে মশলা যে বড় প্যাকেটটা আছে সেটা সম্পূর্ণ দিয়ে দিব। এই মশলার মাঝে কিন্তু আদা রসুনের গুঁড়া থেকে শুরু করে সব মশলা আছে, শুধু লবণটা নেই। সেজন্য আমি এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। প্যাকেট মশলাটা ব্যবহার করার জন্য এখানে আদা রসুন সহ গুঁড়া আর কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। টমেটো সস দিয়ে দিব হাফ কাপ পরিমাণ। পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 কাপ পরিমাণ। পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু বড় করে কেটেছি, কারণ রান্না করতে করতে পেঁয়াজটা একেবারেই গলে যাবে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। এই রান্নায় অথেন্টিক টেস্ট পেতে হলে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে আমি নেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে প্রত্যেকটা উপকরণ যাতে মাংসের গায়ে লাগে। আমি আবারও বলছি, গরুর মাংসের কালা ভুনার অথেন্টিক টেস্ট পেতে হলে আপনাকে সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। সবগুলো উপকরণ খুব ভালো করে আমি গরুর মাংসের সাথে মাখিয়ে নিয়েছি। এবার এই মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সরাসরি চুলায় বসিয়ে দিব। তার আগে যে কাপ দিয়ে আমি তেলটা মেপেছিলাম সেই কাপ দিয়ে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে মাংসটা আমি পানির সাথে নেড়ে মিশিয়ে নিব। পানির সাথে মাংসটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। চুলায় আঁচটা মাঝারি করে আমি ঢেকে রান্না করব 20 থেকে 25 মিনিটের জন্য। এর মাঝে অবশ্যই 2 একবার নেড়ে দিতে হবে। ফিরে এলাম 20 মিনিট পরে। দেখুন মাংস থেকে অনেকখানি পানি বের হয়েছে। এই পানিতে মাংসটা খুব ভালো করে রান্না হয়ে যাবে। আর এর মাঝে কিন্তু অবশ্যই আপনাকে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আপনার যদি মনে হয় কষানোর পরেও এই পানিতে মাংস সেদ্ধ হবে না, তাহলে আপনি আরও 1 কাপ গরম পানি ব্যবহার করবেন। মানে মাংসটা সেদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন হয় ততটুকু গরম পানি ব্যবহার করবেন। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলার আঁচটা মাঝারি করে আবারও আমি ঢেকে রান্না করব 30 থেকে 35 মিনিটের জন্য। ফিরে এলাম 35 মিনিট পরে। এর মাঝে কিন্তু কিছুক্ষণ পরপর আমি নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। ঝোলটা অনেকখানি কমে এসছে। যখন ঝোলটা এরকম কমে আসবে তখন এর মাঝে প্যাকেটের গায়ে যে আরেকটা মশলার প্যাকেট ছিল ছোট, সেই প্যাকেটের মশলাটা এই পর্যায়ে দিয়ে দিব। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব এবং 10 থেকে 15 মিনিটের মতো আমি মাংসটাকে রান্না করে নিব। চুলা আঁচটা মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি থাকবে। 10 থেকে 15 মিনিটে মাংসের মাঝে যে ঝোলটুকু আছে এটাও শুকিয়ে একেবারে তেলটা উপরে ভেসে আসবে। ফিরে এলাম 15 মিনিট পরে। দেখুন মাংসের ঝোলটা শুকিয়ে তেলটা উপরে চলে এসছে। এই পর্যায়ে মাংসকে বাগার দিতে হবে, মানে অথেন্টিক কালো ভুনার টেস্ট পেতে হলে অবশ্যই বাগারটা দিতে হবে। আর প্যাকেট মশলা দিয়ে খুবই সহজভাবে গরুর মাংসের কালো ভুনা রান্নার রেসিপি আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশন বক্সে আমি আপনাদের জন্য লিঙ্কটা দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলেই সম্পূর্ণ রান্নাটা করতে হবে। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 5-6টা। মরিচটাকে সামান্য একটু ভেজে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটাকে আমি সামান্য একটু ভেজে নিব।
আর অথেন্টিক টেস্ট পেতে হলে আবারও বলছি সম্পূর্ণ মাংসটা কিন্তু সরিষার তেলে রান্না করতে হবে। দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ রসুনকে হালকা ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত আমি ভেজে নিব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে, মানে বাগারের জন্য রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংস থেকে খানিকটা মাংস উঠিয়ে এই পেঁয়াজের মাঝে দিয়ে দিব। একটু খেয়াল করে দেখুন আমি বাগারটা কিভাবে দিচ্ছি, এতে মাংসের টেস্ট অনেক ভালো আসবে। সামান্য কিছু মাংস দিয়ে আমি নেড়ে মিশিয়ে সাথে সাথে ঢেকে দিব। ঢেকে দেওয়ার জন্য এই বাগারের ফ্লেভারটা কিন্তু মাংসের মাঝে চলে আসবে। আমি ঢেকে রাখবো 20 থেকে 25 সেকেন্ডের মতো। ফিরে এলাম 25 থেকে 30 সেকেন্ড পরে। এবার এই মাংসগুলোকে আমি খুব ভালো করে নেড়ে মিশে বাকি যেই মাংসগুলো অবশিষ্ট আছে সেই মাংসগুলো আমি এর মাঝে ঢেকে দিব। এই বাগারটা দেওয়ার জন্য কিন্তু এই কালা ভুনার অথেন্টিক টেস্টটা চলে আসবে। সবগুলো মাংস ঢেলে নেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম আলোর মাঝামাঝি করে আমি মাংসটাকে কষিয়ে নিব। মাংসটাকে কষাতে কষাতে এই উপরে যে একটু ঝোল ঝোল ভাব আছে এটাও শুকিয়ে ফেলতে হবে। তবে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে নিচে লেগে না যায়। 5 থেকে 6 মিনিট মাংসগুলোকে কষিয়ে নিয়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চিলি সস। এই চিলি সসটা দেওয়ার জন্য কিন্তু কালো ভুনার টেস্টটা অনেক ভালো আসবে। এবার দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ একটু বড় বড় করে কেটে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে 1/2 কাপের থেকে একটু বেশি পেঁয়াজের পাপড়ি আছে। এবার খুব ভালো করে আমি আবারও মাংসটাকে কষিয়ে নিব। মাংসটা একেবারে শুকনো শুকনো হবে। কালো ভুনার অথেন্টিক টেস্ট পেতে হলে এই স্টেপটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এবার মাংসটাকে শুকিয়ে ফেলবো। তবে অনবরত নাড়তে হবে, খেয়াল রাখতে হবে মাংসের তলায় যেন কোনোভাবেই লেগে না যায়। এই ঝোলটুকু শুকিয়ে যখন মাংসের গায়ে গায়ে লেগে আসবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। খেয়াল করে দেখুন মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। অনবরত নাড়তে নাড়তে 10 থেকে 15 মিনিট রান্নার পরেই দেখবেন যে মাংসের কালারটা এরকম কালো হয়ে আসছে এবং ঝোলটাও শুকিয়ে গেছে। তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার কালা ভুনাটা রেডি হয়ে গেছে। তবে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন মাংসটা পাতিলের তলায় লেগে না যায়। এবার উঠিয়ে পরিবেশন করুন খুবই মজার গরুর মাংসের কালা ভুনা। এত সহজভাবে প্যাকেট মশলা দিয়েও অথেন্টিক টেস্ট পাওয়া যাবে। বাসায় রান্না না করলে আপনি নিজেও বিশ্বাস করবেন না। আমি একটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন উপরটা কালো কিন্তু ভিতরটা কতটা সফট হয়েছে। এটা কিন্তু রান্না করতে করতে কালো হয়েছে, এটা কিন্তু পুড়িয়ে বা ভেজে কালো করা হয়নি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের গরুর মাংসের কালো ভুনা। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।